আসসালামু আলাইকুম এভরিওয়ান, রওশনা বিলাস থেকে তৈরি করে দেখাচ্ছি মাসালা এগ কারি কিংবা এগ মাসালা কারি। মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই রান্নাটা। সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে দারুণ লাগে। প্রথমে আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4-5টি। তবে আপনারা যদি ঝাল আর একটু কম বেশি খান সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। কিছুটা পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যার ভিতরে আছে 2 টুকরা দারুচিনি, 3টা তেজপাতা, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ। এখন অ্যাড করে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেশি আসে। মশলা যখন পেস্ট করেছিলাম তখন হয়তো খেয়াল করেছেন আমি আদা বাটা আর রসুন বাটা ব্যবহার করেছি। তবে আপনারা এখানে আদা বাটা রসুন বাটার পরিবর্তে গোটা আদা আর গোটা রসুন ব্যবহার করতে পারেন। তো এর মাঝে কিন্তু আমার মশলাটাও বেশ খানিকটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ পানি। মশলাটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ পরে বলক চলে এসেছে। এখন আমি এখানে 4টি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আর একটু বাড়িয়ে কিংবা কমিয়ে। উপর থেকে খুব সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। এই ডিমটা সিদ্ধ হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিটের ভিতরে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। এখন অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ ব্যবহার করেছি, আর আজকে রান্নার জন্য আমি প্যাকেটের গরম মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘরের তৈরি গরম মশলাও ব্যবহার করতে পারেন। রান্নাটা শেষ, এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। ঢাকনা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পরে। এরই মাঝে কিন্তু গ্রেভিটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঝোল আমি আর কমাবো না, তাই এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে চুলা অফ করে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।